नमस्कार, आदाब, सत श्री अकाल। मैं जहांगीर, आप देख रहे हैं आपका अपना चैनल कोल्ड फिल्म मिरर। उत्तर प्रदेश के हथरस जिले में हुई सामूहिक हत्याकांड को लेकर आसनसोल की अंतर्राष्ट्रीय सामाजिक संस्था पीस इंडिया ने अपनी प्रतिक्रिया दी। देश की बेटी मनीषा वाल्मीकि को इंसाफ दिलाने के लिए आसनसोल कांग्रेस ने कोर्ट के समीप घड़ी मोड़ के पास धरना प्रदर्शन किया। दुर्गा पूजा को लेकर आसनसोल दुर्गापुर पुलिस कमिश्नर ने दिशा निर्देश जारी किए। इस बार बड़े आयोजनों, सांस्कृतिक कार्यक्रमों पर रोक रहेगी। साथ ही उद्घाटन और विसर्जन को लेकर भीड़ भाड़ नहीं करने का निर्देश दिया गया। साथ ही पूजा कमेटी ऑनलाइन घर बैठे सारी अनुमति प्राप्त कर पाएंगे। उसमें मनीषा जी के साथ में घटना हुआ है। ये घटना तो काफ़ी दुखद है और इस तरह का घटना का समाज में रोकना बहुत ज़रूरी है। मगर ये घटना में ये चीज़ देखा गया है कि प्रशासन और पुलिस पूरी तरह से फेल है और उन्होंने बहुत सारा मनमानी किया है। साथ ही साथ सबसे जो ज़्यादा दुख इस बात का हुआ है कि जब उनका डेथ हुआ और उनका बॉडी को लाया गया तो उनके फैमिली को देखने नहीं दिया गया और उनको अपने तरीक़ा से उनका जो भी चीज़ होता है अंतिम संस्कार किया गया, जो कि बहुत ही गलत है और ये टोटल ह्यूमन राइट वायलेशन है। इसका लेकर हम लोगों ने उत्तर प्रदेश के DGP को लेटर लिखे हैं कि इसका हम लोगों को एक्सप्लेनेशन चाहिए। हम लोगों को मतलब पूरे नेशन को एक्सप्लेनेशन चाहिए कि ऐसा क्या अर्जेंसी था कि उन्हें रातें रात अंतिम संस्कार किया गया और फैमिली को भी अलाउ नहीं किया गया, जो उनका राइट्स बनता है। इसके साथ ही साथ हम लोगों ने UP पुलिस और प्रशासन के खिलाफ नेशनल ह्यूमन राइट्स कमीशन पे एक केस फाइल किया है, जो कि केस रिसीव हो गया है और हम लोगों को उसका डायरी नंबर भी मिल गया है और हम लोगों को नेशनल ह्यूमन राइट्स कमीशन पे पूरा भरोसा है कि इसका एक्शन होगा। और हम लोगों का समाज का जो भी यहाँ पे स्टेप लिया जा रहा है, बहुत सारा दुख जुलूस निकाला जा रहा है और मोमबत्तियाँ जलाया जा रहा है, ये सब भी अपना गुस्सा जाहिर करने का एक अलग अलग तरीका है। मगर साथ ही साथ जो है, जो हम लोगों का ये रेप से रिलेटेड जो इंडिया का दाव है, इसको और सख्त से सख्त किया जाना चाहिए, जिससे कि मुजरिम के दिल में डर पैदा हो। मुजरिम को एक चीज़ समझ में आ गया है कि हम लोगों को 3 महीना 4 महीना बाद बेल मिलेगा, फिर इसका ट्रायल होगा, फिर ये चीज़ें, और ये चलता रहेगा, जिसका वजह से लोगों के दिल में डर नहीं आया। इसके लिए एक स्ट्रिक्ट लॉ होना चाहिए जिसमें उसका बेल नहीं होना चाहिए जब तक कि ट्रायल कंप्लीट नहीं हो जाए। मनीषा केस में हम लोगों ने एक पिटीशन और भी दिए हैं, होम मिनिस्ट्री को भी दिए हैं और योगी नाथ जी को भी दिए हैं। उसमें हम लोगों ने ये किया है, डिमांड किया है कि इसका फास्ट ट्रैक पे होना चाहिए ट्रायल और 90 डेज में कंप्लीट होकर सामने में रिजल्ट आना चाहिए और जो भी मुजरिम पाया जाता है उनको फांसी का सजा देना चाहिए। मैं फिरोज खान, फाउंडर एंड चेयरमैन पीस इंडिया इंटरनेशनल NGO, और हम लोग टाइम टू टाइम रेगुलर बेसिस पे नेशनल ह्यूमन राइट्स कमीशन पे केस फाइल करते रहते हैं। इंडिया में कहीं पे भी वो इस तरह का घटना होता है या ह्यूमन राइट वायलेशन होता है। आज आप लोग यहाँ पे धरना प्रदर्शन किस लिए कर रहे हैं? आज हम लोग प्रदेश से हमारे प्रेसिडेंट साहब का ऑर्डर है कि हर जगह हर नुक्कड़ में आप अपने आम सभा करके साइलेंट करके देश के बच्ची को इंसाफ दिलाने के लिए हम लोग हर जगह बैठे हुए हैं। हम लोग माइनॉरिटी डिपार्टमेंट में पश्चिम बंगाल वर्धमान चेयरमैन जैसे से आज हम लोग 18 दिन के साथ बैठे हुए हैं मनीषा को इंसाफ दिलाने के लिए।
देश को बचाने के। अच्छा, ये कोर्ट मोड़ में ही धरना प्रदर्शन करने का कोई मुख्य कारण? गांधी जी का इशू के नीचे हम लोग गांधी जी के आदर्श को मानने वाले हैं, इसलिए हम लोग गांधी जी के नेतृत्व में गांधी जी को देखते हुए इस जगह हम लोग चॉइस किए हैं, ताकि यहाँ लोगों को समझ में आए कि गांधी जी हमारे कितने महान नेता थे और लोगों के बीच में शांति प्रिय नेता थे और गांधी नीतिवादी थे, इसी वजह से हम लोग गांधी नीति के कारण। आपका नाम? मोहन जाति। आज आप लोग यहाँ पे धरना प्रदर्शन किस लिए कर रहे हैं? आज हम लोग का प्रदेश के सदर के ने आदेश दिया है कि पूरे बंगाल के हर नुक्कड़, हर ब्लॉक, हर जिला में एक साइलेंट धरना का आयोजन करने के लिए कहा गया है, जिसमें आज हम तमाम लोग, तमाम कांग्रेसी, यूथ कांग्रेस, जिला कांग्रेस, महिला कांग्रेस, माइनॉरिटी सेल, तमाम हमारे पार्टी के तमाम विंग एक जगह इकट्ठा होकर हम लोग साइलेंट जुलूस करके ये मैसेज देना चाहते हैं बीजेपी की सरकार को, जो पिछले लगातार जो यूपी के स्टेट में जो रेप आम, ऐसा दिन भी बाकी नहीं रहा है जिस दिन एक बच्ची का रेप नहीं हो रहा है। उस सोशल मीडिया के माध्यम से हम तक तो खबर आ जाती है और जो खबर नहीं आती है उसको डार्क में चली जाती है। तो आज तमाम हिंदुस्तान के लोगों से हम लोग यही अपील करना चाहते हैं कि अगर आप अगर आज नहीं जागे तो फिर आपकी बच्ची भी सुरक्षित नहीं रहोगी। इसलिए हमारे प्रदेश की ऑर्डर पर हम तमाम लोग किसान बिल और ये जो हमारी बहन मनीषा वाल्मीकि का जो रेप हुआ उस देखिए हम लोग आज यहाँ पर धरना में बैठे हुए खड़े धरना। आज गोटा भारतवर्ष तथा हमारे प्रदेश कांग्रेस अधीर रंजन चौधरी निर्देशे हमारा आज के जो हाथरस कांडे जो मनीषा वाल्मीकि बोन তাকে যেমনভাবে রেপ করে মেরে দেওয়া হলো তার বিরুদ্ধে আমরা আজকে একটা সাইলেন্ট প্রোটেস্টে বসেছি। আর এই মানসিকতার বিরুদ্ধে আমরা আজকে এখানে সাইলেন্ট প্রোটেস্টে বসেছি। আজকে যদি আমরা ওই আমাদের বোন মানিষার জন্য আওয়াজ না করি, আওয়াজ না তুলি, তাহলে হয়তো কালকে আমাদের ঘরের কোনো নিজস্ব লোকেরও হবে আর কোনো মহিলা সুরক্ষিত থাকতে পারবে না। তাই আজকে আমরা এখানে সাইলেন্ট একটা প্রোটেস্ট করছি গান্ধী মূর্তির নিচে, কারণ আমাদের গান্ধীজি সত্যগ্রহর পথে চলেছিলেন, তিনি আমাদের সত্যগ্রহর পথ দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, আর আমরা সেই পথেই অবলম্বন করে কোনো লড়াই ঝগড়া না করে সাইলেন্ট প্রোটেস্টের মাধ্যমে লোকের কাছে এই মেসেজ পৌঁছাতে চাইছি কি আজকে সমাজ যদি না জাগে কালকে হয়তো আমাদের ঘরের মেয়ের সাথেও তাই হতে পারে। আপনার নাম কি? আমার নাম গৌরব রায়, আমি আসানসোল। আজকে প্রোগ্রামতে আর কেউ আসবে কি? এখন না আর কেউ আসবে। নেক্সট লগইন আইডিতে তার মোবাইল নাম্বারটা লগইন আইডি হিসেবে ইউজ হবে আর বাই ডিফল্ট সে একটা পাসওয়ার্ড জেনারেট করবে। নেক্সট আর এটা হচ্ছে ক্লাব ইনফরমেশন আর অর্গানাইজেশন ইনফরমেশন। এখানে আমরা যত পূজা কমিটি আছে সমস্ত পূজা কমিটির নাম আগে থেকে এনরোল করে রেখেছি। নেক্সট ইনফরমেশন, এই ওয়েব পেজটাকে এত ইউজার ফ্রেন্ডলি বানানো হয়েছে কি অলরেডি পূজা কমিটির নাম আমরা আগে থেকে ঢুকিয়ে কিছু টাইপ করতে হবে না, এভরিথিং ম্যাক্সিমাম ইনফরমেশনটা আমরা আগে থেকে দিয়ে দিয়েছি। সেপারেট এন্ট্রি অ্যাড্রেস রাখতে, যদি পান্ডালটা ছোট হয়, লো বাজেটটাও হয়, আমরা রিকোয়েস্ট করেছি ওদের কাছ থেকে টু হ্যাভ এ সেপারেট এন্ট্রি অ্যান্ড অ্যাক্সেস। একটা নিয়ে থানা লেভেলে মিটিংয়ে চলছে, আমাদের ইন্সপেকশনগুলিও ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে, ওদেরকে আমরা গাইড করছি কীভাবে আলাদা করে এন্ট্রি অ্যাড্রেসটা রাখা যায়। একবারে পুজোতে মাস্ক অ্যান্ড স্যানিটাইজার কম্পালসারি রাখবে, পুজো কমিটির কাছ থেকে আমরা রিকোয়েস্ট করেছি টু হ্যাভ এ প্লেস যেখানে স্যানিটাইজার প্রোভাইড করা হবে, অ্যান্ড সবাই যেন মাস্ক পরে আসবে। যারা মাস্ক পরে আসতে পারবেন না, পুলিশের পক্ষ থেকেও কিন্তু এইবারে মাস্ক বেঁধে করা হবে। আমরা এনশিওর করব যারা পুজো দেখতে বেরোবেন যারা সবাই মাস্ক নিয়ে পান্ডালে ঢোকে। ভলেন্টিয়ার্স নিয়ে আমরা ভালো করে ব্রিফ করেছি পুজো কমিটিকে, ভলেন্টিয়ার্স যেহেতু বারে বারে যারা পুজো দেখতে আসবেন তাদের সম্পর্কে আসবেন, যেন ওরা ভালো করে প্রিকশনটা নেয়, ভালো করে মাস্কগুলি পরেন অ্যান্ড স্যানিটাইজ রাখেন নিজেকে। এইবারে কোনো কালচারাল প্রোগ্রাম পারমিশনটা আমরা দিচ্ছি না। এইবারে অ্যাওয়ার্ড, যে পুজো অ্যাওয়ার্ডগুলি দেওয়া হয় সেটাকে আমরা লোকই রাখতে বলছি, কম গাড়ি নিয়ে ওরা বেরোবে, এমন সময় বেরোবে যেখানে ভিড়টা বেশি না হয়, আর ভার্চুয়ালটা করলে সব থেকে ভালো,
সো এর আননেসেসারি অ্যাওয়ার্ড নিয়ে যেন ভিড় না জমে। ইমার্শন এন্ড ইনোগ্রেশন দুটাকেই আমরা পুজো কমিটিকে বলেছি লোকই রাখতে। উদ্বোধন সময় বেশি ভিড়টা না হয়, ইমার্শন সময় বেশি ভিড়টা না হয়, ইমার্শন নিয়ে বেশি ভিড় নিয়ে ওরা না বেরোয়। ঘাটেও আমরা এইভাবে অ্যারেঞ্জমেন্ট প্ল্যান করছি কি বেশি ভিড় না জমে, পুজো কমিটি ওয়ান বাই ওয়ান করে ওখানে আসুক, অ্যান্ড কম ভিড়ের মধ্যে যেন ভালো করে ভাষণটা হয়ে যায় সেটা আমরা এনশোর করব। পারমিশন নিয়ে আমি একটু পরে বলছি। অ্যান্ড এটা কিভাবে কাজ করবে, এটা আমরা থানা লেভেলে সমস্ত পুজো কমিটি মিটিং যখন হবে ওদেরকে ব্রিফ করব। পুজো কমিটি নিজের অফিসে বসে অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে যেখানে ফি জমা দেওয়ার কথা আছে, যেখানে যেখানে টাকা জমা দেওয়ার কথা আছে সেটাও পুরো লিঙ্ক এখানে দেওয়া আছে, ওরা নিজের অফিসে বসে টাকা জমা দিতে পারবেন, কাউকে বেরোতে হবে না। যদি কেউ নিজে আসতে চায় তার ইচ্ছে আছে, কিন্তু যদি কেউ চায় কি আমরা আমাদের অফিসে বসে সব কিছু কাজ করতে চাই, সেটার জন্যই আমরা এই অ্যাপটা বানিয়েছি, তার জন্য আমরা ওয়েব পেজটা বানিয়েছি। তো আমাদের পুজো পারমিশন আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে, আজ থেকেই ওরা পুজো পারমিশন জন্য অ্যাপ্লাই করতে পারবে। কি কি ডকুমেন্ট লাগবে সব কিছু ওখানে দেওয়া আছে, মোবাইল নম্বর দিয়ে নিজের পুজো কমিটি নাম দিয়ে ওরা লগ ইন করতে পারবে, একটা ওটিপি জেনারেট হবে, নির্দিষ্ট আইডি ওরা পেয়ে যাবে, তারপরে যখন ফার্দার কমিউনিকেশনটা ওই আইডির মাধ্যমেই হবে। একবার আইডি জেনারেট হয়ে গেলে দে ক্যান কমিউনিকেট উইথ অল দ্য এজেন্সিজ। সব কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে কি পাওয়ার টাকা কোথায় জমা দিতে হবে, ল্যান্ড নিয়ে কোথায় অ্যাপ্লাই করতে হবে, কোথায় থেকে এনওসি পেতে হবে, সমস্ত এনওসি পেয়ে গেলে ফাইনালি আমাদের কাছে আসবে, আমরা অনলাইন ওদের কাছে এনওসিটা পাঠ। ভেরি ভেরি সিম্পল, এর মধ্যে বেশি কিছু করতে হবে এটা বাদ দিয়েও যদি কেউ ফিজিক্যালি আসতে চায় তার ইচ্ছে আছে, দুটাই অপশন খোলা আছে, কিন্তু আমরা চাইবো মানুষের কাছে আননেসেসারি তাকে কোথাও না যেতে হয়, অনলাইন মাধ্যমে ওরা কিন্তু করে নিতে পারে। এরপরে খুব শীঘ্রই কিন্তু আমরা আমাদের পুজো গাইড ম্যাম অ্যান্ড বাকিগুলি আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, সেটা আমরা এখানে উদ্বোধন করবো। থ্যাংক ইউ ভেরি মাচ। আপনি ফিলহাল আজকের যে প্রেস কনফারেন্স ইট ইজ রিগার্ডিং দুর্গা পূজা। তো আপনাদের সবাইকেও আমার পক্ষ থেকে আগাম সারা দিয়ে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। অ্যান্ড সমস্ত পুজো কমিটির কোঅপারেশনটা আমরা পাচ্ছি, অ্যান্ড এইবারে আমরা এনশোর করবো কোভিডের মধ্যে যে গভর্নমেন্ট গাইডলাইন্সটা আছে সেটাকে ফলো করিয়ে মানুষের মধ্যে সংক্রমণ না ছাড়ে সেটা এনশোর করিয়ে সবাই মানুষ যেন ভালো করে পুজো সেলিব্রেট করতে পারবে সেটা আমরা পুরো এনশোর করবো। অনেক কম ইনফরমেশন ওদের কাছ থেকে আমরা জানতে চাইছি। নেক্সট স্যার, এখানে সাইড লাইন আরেকটা যে আপনারা সবাই জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী সেইদিন অ্যানাউন্স করলেন কি যারা মোর দেন 10 ইয়ার্স যারা পুজো করছেন কিন্তু যাদের কাছে পারমিশনটা নেই সেটাও কিন্তু এইবারে অ্যাপ্লাই করতে পারবেন, আমরা ভেরিফাই করব। যারা মোর দেন 10 ইয়ার ধরে পূজা করছেন কিন্তু ওদের কাছে কোনো পারমিশনটা নেই সেটা আমরা এইবারে ওদেরকে দিয়ে দেব। আমাদের সমস্ত থানা লেভেলে অ্যান্ড এখানে আমাদের হেডকোয়ার্টার লেভেলে আমরা পুজো কমিটিকে নিয়ে মিটিং করেছিলাম, সেই দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর মিটিং হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেটাও এখানে লাইভ টেলিকাস্ট ছিল। অ্যান্ড মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে নির্দেশ আমরা পেয়েছিলাম সেটাই সবাই এখানে সবাই শোনানো হলো, আমরা সবাইকে ব্রিফ করলাম। কিছু কিছু উদ্যোগ যেবারে নিচ্ছি আমরা সেটা আমি আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমে রিগার্ডিং পুজো, যেহেতু আপনারা সবাই জানেন কি এই কোভিডের সময় অনেকগুলি এইবারে আমাদেরকে আরও অফার নিতে হবে, ক্লোথ অ্যারেঞ্জমেন্ট আমরা বাড়াচ্ছি, মহিলা পুলিশ অ্যারেঞ্জমেন্ট আমরা বাড়াচ্ছি, যেখানে দরকার পড়বে ওখানে আমরা ওয়াচটেবল বসাচ্ছি। এটা বাদ দিয়ে প্রত্যেক থানায় অ্যাটলিস্ট 5 থেকে শুরু করে 10টা অবধি পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ আমরা রাখছি, কোনো মানুষের কোনো অসুবিধা হলে ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা বাদ দিয়ে আমরা পূজা গাইড ম্যাপ বিলি করবো, চাইল্ড কেয়ার কার্ডগুলি বিলি করবো, অ্যান্ড যা কিছু মানুষকে সহযোগিতা আমরা এই পূজার মধ্যে করতে পারি আমরা করবো। আমরা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, সারা দেশ শুভেচ্ছা জানাই, পূজাটা খুব ভালো করে কাটুক, অ্যান্ড আমরা এবারে এনজয় করবো কোভিডের মধ্যেও যেন মানুষ ভালো করে পূজা সেলিব্রেট করতে পারবে সেটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। আমি যে আপনাকে বললাম কি থানা লেভেলে যে মিটিং গুলি হচ্ছে তার মধ্যে এই পুজো কমিটি তার বিশেষ দিনগুলি আমাদেরকে বলেছে,
তো যেরকম যেরকম রিকোয়ারমেন্টটা হবে সেভাবে আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্টটাকে।